আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে কিছু লাইভ স্নো পড়তেছে, আমি জানি না স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, ঠিক সেই জিনিসটা দেখানোর জন্যই বের হয়েছি। ঠান্ডায় তাপমাত্রা খুব বেশি না, -3 ডিগ্রি এখন, টলারেবল। বরফ পড়তেছে, যতক্ষণ পর্যন্ত বাতাস না থাকে ততক্ষণ পর্যন্ত খুব ভালো। বাতাস থাকলেই সমস্যা, ঠান্ডার তীব্রতা বেড়ে যায়। তবে এখন যেহেতু বাতাস নাই, প্রচণ্ড স্নো পড়তেছে। আমি একটা গাড়ি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই গাড়িটা পুরোটা স্নোয়ে ঢেকে গেছে এবং স্নো খুব বেশিক্ষণ যাবৎ পড়তেছে না, আপনার কতক্ষণ, ঘন্টা দেড় বা ঘন্টাখানেক যাবৎ স্নো পড়তেছে এবং সব রাস্তাঘাট ঢেকে গেছে বরফে। এবং এই বরফের পুরুত্ব খুব বেশি না, আপনার যেটা দেখতেছেন রাস্তায় পড়ে আছে। তো আমি এখানে একটা বাচ্চাদের জন্য একটা এটাকে বলা হয় কিটা, এটা হচ্ছে লাইক বাচ্চাদের জন্য ডে কেয়ার সেন্টার টাইপের। যেমন এখানে ওদের একটা পার্ক আছে, এটা বাচ্চাদের জন্য তৈরি করছে। আমি একটু সামনে দিয়ে দেখাই। এই পার্কটা আমাদের যেমন বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিজের জন্য আমরা তৈরি করি না, একটু মাটি, তারপর বিভিন্ন টায়ার দিয়ে বাচ্চারা যেন, এখানে স্লিপার আছে, তারপরে হচ্ছে আপনার বেশ কিছু কাঠের অ্যাক্টিভিটিস রিলেটেড বেশ কিছু জিনিস আছে। এইগুলো বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ডে কেয়ার সেন্টারে এরকম কিছু অপশন থাকে। তো এই পুরাটা বরফে ঢেকে গেছে, এখনো স্নো পড়তেছে অল্প অল্প। আপনাদের বোঝা যাচ্ছে কিনা, মনে হচ্ছে অল্প বৃষ্টি হচ্ছে। আর এটা আপনার আজকের আবহাওয়া অনুযায়ী বিকাল 3টা পর্যন্ত স্নো পড়ার কথা, 3টা বা 4টা পর্যন্ত। যদি সব ঠিক থাকে তাহলে হয়তো রাস্তায় বরফের পরিমাণ খুব বেড়ে যাবে। 1-2 ইঞ্চি বরফ হয়তো জমে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে আজকে। এই সপ্তাহটা মূলত এই উইকেন্ডটাও শনিবার রবিবার মোটামুটি বরফে ঢেকে যাবে, আবহাওয়া তাই বলতেছে। আমরা যে এরিয়াতে ঘুরতেছি এটা মূলত একটা রেসিডেন্সিয়াল এরিয়া, এবং আমরা যে ডে কেয়ার সেন্টারটার কথা বলতেছিলাম এটাই মূলত একটা ডে কেয়ার সেন্টার। এটা তাদের এন্ট্রেন্স, এদিক দিয়েই ভিতরে ঢুকে, এবং এখানে ভিডিও করা নিষেধ। আমরা ভিডিও করতে পারতেছি না সামনে। এখন এই এরিয়াটায় লোকজন কম, সেই কারণে দেখেন বরফ পড়তেছে, লোকজনের হাঁটাচলা কম, এবং এগুলো সব প্রাইভেট বাসা, যে কারণে আপনার সব কিছু বরফে ঢেকে গেছে। লোকজনের পায়ের ছাপ কম এখানে। এদিক দিয়ে হয়তো রাস্তা দিয়ে কিছু গাড়ি গিয়েছে, আজকে যেহেতু ওয়ার্কিং ডে, গাড়ি গিয়েছে। এই বাড়ির আঙিনাটা দেখেন, পুরাটা আপনার বরফে ঢেকে গেছে। বরফে আমরা হাঁটতেছি, ভালো লাগতেছে, কিন্তু অনেক ঠান্ডা, এটাও মাথায় রাখতে হবে। এই রোডের প্রথম বাসা হচ্ছে এটা, এবং চারদিকে বরফ কিভাবে জমে আছে, পড়তেছে এখনো পর্যন্ত। এটা এই বরফ পড়ার সৌন্দর্যটা অন্যরকম। এটা আমরা হয়তো চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু কভার করার। তো এই সৌন্দর্যটা ভালো। এই যে একটু দেখানোর চেষ্টা করি, ওই যে সামনে একটা লোক নিয়ন কালারের কিছু ড্রেস পরে আসতেছে সামনে। এই লোকটা হচ্ছে এগুলো পরিষ্কার করে। দেখেন ওর হাতে একটা
এটা কি বলবো, এটার আমি নাম প্রপার নাম জানি না। ও এটা দিয়ে আপনার যেখানে মানুষজন হাঁটাহাঁটি করে সেই হাঁটাহাঁটির রাস্তাটুকু উনি এটা পরিষ্কার করে রাখতেছে। কারণ হচ্ছে এইটা, এবং এরা এজেন্সির থ্রুতে কাজ করে, গভর্নমেন্টের পক্ষ থেকে হইতে পারে বা এই সিটি স্টেটের পক্ষ থেকে হইতে পারে। এই বিষয়গুলো এরা এইভাবেই কাজ করে, এবং যেন রাস্তাঘাটে মানুষের কোনো প্রবলেম না হয়, সেই জন্য হাঁটতে যেন কোনো প্রবলেম না হয়, সেজন্য এরা এইভাবে ক্লিন করে রাখে। আমরা যেখানে দাঁড়ায় আছি সেটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে বরফ পড়তেছে, অল্প অল্প করে জমতেছে, চমৎকার সুন্দর পরিবেশ, দেখতে ভালো লাগতেছে। এখানে একটা বাড়ি, এইটা হচ্ছে এই রোডের এখানে একটা বাড়ি দেখা যাচ্ছে। এটা হচ্ছে এই রোডের প্রথম বাড়ি, এবং এই বাড়িটা ইয়া উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছে। কি বলে এটার নাম? ক্রিসমাস উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছে, এবং এই বাড়িটা দূর থেকে ভালোই লাগতেছে, চমৎকার একটা শীতের বাড়ি। এবং বাড়ির সামনে সবকিছু বরফে ঢেকে গেছে এবং খুব সুন্দরই লাগছে। যেহেতু ক্রিসমাস, এইখানে তো ক্রিসমাস উপলক্ষে আসলে আতশবাজির সুযোগ নাই, আতশবাজি চোখে পড়ে নাই। নর্মালি যেটা করে যে ওরা ওদের বাড়ি ঘর ডেকোরেট করে খুব সুন্দর করে, পাশাপাশি হচ্ছে আপনার বাড়ির সামনের অংশটুকু বিভিন্ন লাইটিং করে ক্রিসমাস উপলক্ষে। আমরা যখন মোবাইলে রেকর্ড করতেছি, মোবাইলের উপরে আপনার বরফ পড়তেছে। বরফ আসলে দেখতে খুব সুন্দর লাগতেছে, বরফ পড়তেছে অল্প অল্প করে, বৃষ্টির মতো উপর থেকে তোলার মতো মনে হচ্ছে বরফ পড়তেছে। যেমনটা বলতেছিলাম যে এই লোকগুলো এইগুলো পরিষ্কার, অ্যাটলিস্ট ফুটপাথ যেখানে মানুষজন হাঁটে, যত তীব্র বা যত খারাপ পরিস্থিতি হোক, তাদের কাজ হচ্ছে এটা পরিষ্কার করা। এই রাস্তাগুলো পরিষ্কার করে দিচ্ছে, এবং যখন পরিষ্কার করে যে কাজটা করে, কিছু লবণ ছিটিয়ে দেয় এখানে। তো লবণ ছিটিয়ে দিলে নর্মালি বরফগুলো গলে যায়, এবং আপনার এবং এখানে হাঁটতে সুবিধা হয়। এই যে লোকজন লবণ ছিটিয়ে দিচ্ছে বালতিতে করে, যেন এখানে বরফ আর না পড়ে। এবং প্রত্যেকটা বাসায় দেখেন, প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সামনে ওরা গিয়ে এই কাজগুলো করে দিচ্ছে, যেন ওনাদের মানুষজনের হাঁটাহাঁটিতে কোনো প্রবলেম না হয়। আমি জানি না আপনাদের কেমন দেখা যাচ্ছে, বাট জিনিসটা দেখতে খুব সুন্দর। আমরা রিয়েল লাইফে ফিল করতেছি, চমৎকার সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে বরফের কারণে। বরফ সাদা, কালো এবং কিছু গ্রিনের কম্বিনেশন, তো মোস্টলি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন। এই থিম থেকেই দেখবেন যে ইউরোপিয়ান মানুষজন তাদের ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। ড্রেস আপ বলেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা ব্ল্যাক এবং হোয়াইটের বাইরে খুব কমই পরে। ইয়াং যারা খুবই ফ্যাশন সচেতন, তারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনেই সব কিছু পরে। এটা থিমটা আসছে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যে বরফ, এবং যখন বরফ পরে সব কিছু সাদা হয়ে যায়, সেই কনসেপ্ট থেকেই মূলত এটা আসছে। এখন -3 ডিগ্রি তাপমাত্রা, অল্প অল্প বরফ পড়তেছে, কিন্তু গত 1-2 ঘন্টা যাবৎ বরফে, এই যে চারদিকে যা দেখতেছেন সবকিছু গত 1-2 ঘন্টার বরফে জমে গেছে। আবহাওয়ার তথ্য মতে আজকে বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত বরফ পড়বে। এই বরফ যদি কন্টিনিউ হয়, আমার ধারণা আরো 1 থেকে 2 ইঞ্চি বরফ রাস্তায় জমে যাবে।
এই ঠান্ডায় সম্ভবত জার্মানির পাখিগুলো বা এগুলো কবুতরও সম্ভবত খেলা করে বরফ নিয়ে। দেখেন কবুতর কিছু একটা নিয়ে খেলতেছে। এখানে অনেকগুলো কবুতর একসাথে বসে আছে, খেলাধুলা করতেছে। আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি। কবুতরগুলো উঠতেছে, সুন্দর। ওরা ঠান্ডায় বরফ নিয়েও তারাও খেলা করে। এই পরিবেশটা ভালো লাগতেছে। পুরোটা আপনার ঠান্ডা হয়ে গেছে, বরফে ঢেকে গেছে।